আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এস.ক মটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি অন্যরকম ভিডিও নিয়ে আসছি। যে সকল ভাইয়েরা মনে করেন যে আমরা শুধুমাত্র গাড়ি বিক্রি করি, তাদের জন্য আজকে একটা স্পেশাল ভিডিও আনা। আসলে যে আমরা গাড়ির পার্টসও বিক্রি করি, সকল রকম পার্টস পাওয়া যায়, সেটাই আজকে আপনাদের দেখাবো। তো আসুন, বেশি কথা না বলে আমরা আপনাদেরকে দেখাই আমাদের কাছে কী কী পার্টস আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটি গোডাউন, আমাদের আরও এমন অনেকগুলো গোডাউন আছে। তো আজকে আপনাদের এই গোডাউনটাও দেখাবো আমাদের কাছে কি কি মালামাল আছে, কি কি ট্রাক্টরের পার্টস আছে আমাদের কাছে, সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আসুন এপাশে র্যাক থেকেই দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সকল প্রকার গাড়ির এয়ারটপ আইটেম আমাদের কাছে আছে, এবং তারপরে দেখতে পাচ্ছেন নবগাড়ির এয়ার ফিল্টার, তারপরে সোনালিকা DI60 গাড়ির এয়ার ফিল্টার আছে। এপাশে অরিজিনাল আছে এবং অরিজিনাল থেকে একটু কমা আইটেমের এয়ার ফিল্টার আছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনার এগুলা হলো সোনালিকার সুইচ আছে, এখানে সুইচ কিট। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার নিউ হল্যান্ড ইউজি গাড়ির আপনার যে নতুন মডেলের হাইড্রোলিক পাম্প, এই পাম্পটা আমাদের কাছে পাচ্ছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সোনালিকার 16 সিসির হাইড্রোলিক পাম্প, সোনালিকার অরিজিনাল 16 সিসির হাইড্রোলিক পাম্প, বসের অরিজিনাল হাইড্রোলিক পাম্প আছে আমাদের কাছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নিউ হল্যান্ড গাড়ির 13 ডাউটি কোম্পানির হাইড্রোলিক পাম্প, 13 ডাউটি কোম্পানির হাইড্রোলিক পাম্প দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড গাড়ির আপনার রুলিং শ্যাফট, এগুলো আমাদের কাছে পাচ্ছেন। আমাদের ঠিকানা হলো আপনার এস.ক মোটর, যশোর চাষরা বাজার মোড়। তারপরে এই কার্টুনে দেখতে পাচ্ছেন সোনালিকার অরিজিনাল মোবিল ফিল্টার, সোনালিকা গাড়ির অরিজিনাল মোবিল ফিল্টার। আসুন আরও দেখাই আপনাদের। এরপরে দেখতে পাচ্ছেন রোটারের আইটেম, রোটারের স্পিড পেনিয়াম 15 স্পিড পেনিয়াম। এই পাশে দেখতে পাচ্ছেন 15 দাঁত স্পিড পেনিয়াম, এগুলো আছে 21 দাঁত, 15-21 দাঁতের স্পিড পেনিয়াম। এগুলো দেখতে পাচ্ছেন 20 দাঁতের স্পিড পেনিয়াম, 20 দাঁতের স্পিড পেনিয়াম দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সোনালিকা গাড়ির আপনার এয়ার ক্লিনার বক্স, সোনালিকা মাহিন্দ্রা গাড়ির এয়ার ক্লিনার বক্স। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের দোকানের ঠিকানা হলো এস.ক মোটর, যশোর চাষরা বাজার মোড়। তারপরে আমাদের কাছে আরও পাচ্ছেন, দেখানোর চেষ্টা করি আমি, IPI কোম্পানির পাওয়ারটেক গাড়ির আপনার ওয়াটার পাম্প পাচ্ছেন আমাদের কাছে। তারপরে পাচ্ছেন আইচার গাড়ির ওয়াটার পাম্প পাচ্ছেন আমাদের কাছে, তারপরে পাচ্ছেন হলো মাহিন্দ্রা 575 গাড়ির ওয়াটার পাম্প। আমি একটু দেখানোর চেষ্টা করি। মাহিন্দ্রা 575 গাড়ির ওয়াটার পাম্প আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আসুন এবার আপনাদের আরও কিছু মাল দেখাই। এখানে পাচ্ছেন নিউ হল্যান্ড সোনালিকা স্বরাজ, সব রকম ট্রাক্টরের গিয়ার লিভারের গুটকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আছে আপনার সকল প্রকার ক্লাস প্লেটের ফেসিং, যাদের 11 ইঞ্চি 12 ইঞ্চি ফেসিংয়ের প্রয়োজন, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো এস.ক মোটর, যশোর চাষরা বাজার মোড়। এবার আসুন দেখাই, এখানে আছে সোনালিকা গাড়ির মিনিফুল জয়েন্ট। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আছে সোনালিকা গাড়ির সাইলেন্সার জয়েন্ট।
এটা হলো আপনার 4 ভোল্টের সাইলেন্সার জয়েন্ট। এবার আসুন আরও মাল দেখাই। এগুলো হলো আপনার স্টিয়ারিং হুইল কভার। সকল প্রকার গাড়ির স্টিয়ারিং হুইল কভার পাওয়া যাচ্ছে আমাদের কাছে। তারপরে পাচ্ছেন সোনালিকা 50-60 সব রকম গাড়ির গিয়ার লিভার। সোনালিকা 50-60 সকল প্রকার গাড়ির গিয়ার লিভার প্রিন্স কোম্পানির। এরপরে লিপটয়েল কোম্পানির হাইড্রোলিক পাইপ বড় ছোট সব রকম আছে আমাদের কাছে হাইড্রোলিক পাইপ। আসুন এবার আরও দেখাই। আরও আছে, এগুলো হলো আপনার সোনালিকা গাড়ির স্টিয়ারিং হুইল। সোনালিকা গাড়ির স্টিয়ারিং হুইল প্রচুর পরিমাণে স্টিয়ারিং হুইল আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সোনালিকা গাড়ির লাইনার পিস্টন, 105 মিলির লাইন পিস্টন, 105 মিলির লাইনার, 100 মিলির লাইনার, 102 মিলির লাইনার, সব রকম লাইনার আছে আমাদের কাছে। এবং দেখতে পাচ্ছেন এই যে সোনালিকা গাড়ির বিভিন্ন রকম গিয়ারের আইটেম। তারপরে সোনালিকা 60 গাড়ির, 55 গাড়ি, 50 গাড়ির এগুলো বর্নাটের ডাম্পার। সোনালিকা গাড়ির বর্নাটের ডাম্পার স্পেড কোম্পানির। এবার আরও দেখাই। এখানে দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা নবো গাড়ির ফিঙ্গার আইটেম। এটা হলো পিটিও ফিঙ্গার, আর এটা হলো আপনার মেইন ফিঙ্গার, পিটিও ফিঙ্গার, সব রকম ফিঙ্গারই আমাদের কাছে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন শ্যাফট আইটেম আছে। এগুলো হলো আপনার মাহিন্দ্রা গাড়ির ব্রেক শ্যাফট, দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন যারা রিকন্ডিশন আপনার রোটারের আইটেম খুঁজছেন, রিকন্ডিশন রোটারের আইটেমও পেয়ে যাবেন আমাদের কাছে। রিকন্ডিশন পেনিয়াম, স্পিড পেনিয়াম, টেল ক্রাউন টেল, এটা আপনার মাস্কিউ রোটার, শক্তিমান রোটার এবং আপনার সিগমা রোটার, সব রোটারের পেনিয়াম আমাদের কাছে পাবেন। তারপরে যারা আপনার নতুন ডায়নামা চাচ্ছেন, টিটি গাড়ি, সোনালিকা গাড়ির ডায়নামা চাচ্ছেন, আমাদের কাছে নতুন ডায়নামাও পেয়ে যাচ্ছেন। আসুন এবার আপনাদেরকে আরও কিছু মালামাল দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে নতুন এবং রিকন্ডিশন সকল প্রকার ট্রাক্টরের অ্যাক্সেল পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ছোট থালার অ্যাক্সেল রিকন্ডিশন। এগুলো সব আপনার স্বরাজ, সোনালিকা, মাহিন্দ্রা সব রকম গাড়িরই নতুন অ্যাক্সেল পাচ্ছেন। বড় থালার অ্যাক্সেল, ছোট থালার অ্যাক্সেল সবই পাচ্ছেন। বড় থালা, ছোট থালা সব রকম অ্যাক্সেল পাচ্ছেন। এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমাদের কাছে রিকন্ডিশন অ্যাক্সেল আছে। রিকন্ডিশন অ্যাক্সেলের অভাব নাই, প্রচুর অ্যাক্সেল আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ক্র্যাঙ্কশ্যাফট, এগুলো সবই রিকন্ডিশন ক্র্যাঙ্কশ্যাফট। 4 সিলিন্ডার, 3 সিলিন্ডার সব রকম ট্রাক্টরেরই ক্র্যাঙ্কশ্যাফট আমাদের কাছে আছে। 4 সিলিন্ডার, 3 সিলিন্ডার সব রকম ট্রাক্টরের ক্র্যাঙ্কশ্যাফট এবং নতুন আপনার পাওয়ার ট্যাক, ফার্ম ট্যাক গাড়ির নতুন ক্র্যাঙ্কশ্যাফট আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা যারা ক্র্যাঙ্কশ্যাফট খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এস.ক মোটর, যশোর চাষরা বাজার মোড়। আর দেখতে পাচ্ছেন যে এগুলো হলো রোটারের গ্যাস কিট। আমাদের কাছে সকল প্রকার রোটারের গ্যাস কিট পেয়ে যাচ্ছেন। আসুন এবার আপনাদেরকে আরও একটি গোডাউন দেখানোর চেষ্টা করি। আর
কিছু আইটেম দেখানো আরও বাকি আছে, একটু ইয়ে হয়ে গেছে। আমাদের কাছে আপনার সোনালিকা গাড়ির সকল প্রকার গাড়ির হেডলাইট চশমা বলে বা হেডলাইটের ক্যাসিং বলে, ওগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে হলো মিটারের কভার, সোনালিকা গাড়ির অরিজিনাল মিটার কভার, সোনালিকা গাড়ির অরিজিনাল মিটার কভার 60, 50 নতুন মডেলের গাড়ি, সব রকম গাড়ির মিটার কভার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং নিউ হল্যান্ড গাড়ির অরিজিনাল মিটার কভার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল মিটার কভার নিউ হল্যান্ড গাড়ির। আসুন এবার আপনাদের অন্য একটা গোডাউন দেখাই। এই গোডাউনের প্রথমেও আপনার কিছু রিকন্ডিশন মাল রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন সোনালিকা এবং মাহিন্দ্রা স্বরাজ সব গাড়িরই বড় যে পেনিয়াম থাকে, এক্সেলের সাইডে যে একটা পেনিয়াম থাকে বড় 61 দাঁত 60 দাঁত, সেই পেনিয়ামগুলো এখানে রাখা আছে। এবং নিউ হল্যান্ড গাড়ির তারপরে সোনালিকা গাড়ির হ্যাচিং পাচ্ছেন এখানে আমাদের কাছে। নতুন রিকন্ডিশন সকল প্রকার হ্যাচিংই আমাদের কাছে আছে। তারপরে দেখতে পাচ্ছেন ইউরো 60 গাড়ির বর্নাটের জালি, এটা খুব কম পাওয়া যায়, আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন ইউরো 60 গাড়ির বর্নাটের জালি। তারপরে নতুন হাতা, নিউ হল্যান্ড গাড়ির নতুন হাতা সেট পাচ্ছেন আমাদের কাছে। আসুন আপনাদের আরও দেখানোর চেষ্টা করি। এটা হলো আপনার নিউ হল্যান্ড গাড়ির হ্যাচিং, নতুন হ্যাচিং। এটা দেখানোর চেষ্টা করি। এটা হলো আপনার সোনালিকা টাইগার গাড়ির ব্যাকলাইট বা অনেকে বলে নাঙ্গল দেখার লাইট, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন স্প্রেড কোম্পানির। তারপরে হলো এসএফপি কোম্পানিরও আছে, এসএফপি কোম্পানিরও পেয়ে যাচ্ছেন। এখানে হলো আপনার নিউ হল্যান্ড গাড়ির অরিজিনাল সুইচ আইটেম, চাবি সুইচ, তারপরে হলো আপনার হেডলাইটের সুইচ, আরও বিভিন্ন রকম সুইচ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন সোনালিকা গাড়ির ফিঙ্গার আইটেম, মেইন ফিঙ্গার, পিটো ফিঙ্গার সবই আছে আমাদের কাছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সোনালিকা গাড়ির ইন্ডিকেটার লাইটের যে কভারটা, ব্যাকলাইটের বা ইন্ডিকেটার, সামনের ইন্ডিকেটার পিছনের ইন্ডিকেটার, ওই ইন্ডিকেটার লাইটের যে কভারটা থাকে ওইটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখানেও আপনার অনেক বিভিন্ন রকম গাড়ির বর্নাটের যে নেটটা থাকে, ওই নেটটা আমাদের কাছে আছে, সব রকম আইটেমই আছে সব রকম গাড়িরই। আর এখানে দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা অর্জুন গাড়ির বর্নাটের আইটেম। আর এখন আপনাদের দেখাচ্ছি, এটা হলো নিউ হল্যান্ড গাড়ির হেডলাইট, এসএফপি কোম্পানি নিউ হল্যান্ড গাড়ির হেডলাইট। এটা হলো নিউ হল্যান্ড গাড়ির ইন্ডিকেটার লাইট, নিউ হল্যান্ড গাড়ির ইন্ডিকেটার লাইট, এসএফপি কোম্পানি নিউ হল্যান্ড গাড়ির ইন্ডিকেটার লাইট। নিউ হল্যান্ড টিটি 55, 36, 30, 32, 30 সব রকম গাড়িরই ইন্ডিকেটার লাইট আমাদের কাছে আছে। এবং আরেকটা বিশেষ জিনিস, এটা তো খুলে দেখাতে পারবো না, এটা হলো আপনার মাহিন্দ্রা নভো এবং মাহিন্দ্রা অর্জুন গাড়ির মাঠঘাটের উপরে যে প্লাস্টিকের আইটেমটা থাকে, একটা প্লাস্টিকের একটা শো থাকে, ওই শোটা আমাদের কাছে আছে অরিজিনাল, একদম অরিজিনাল কোম্পানির প্যাকেট দেখতে পাচ্ছেন। এবং মাহিন্দ্রা নভো এবং অর্জুন গাড়ির, এখানে আলো কম এই জন্য একটু ভালো করে দেখাইতে পারতেছি না। এই যে দেখতে পাচ্ছেন ট্যাফির 10 দাঁত এবং 21 দাঁতের ক্লাস প্লেট, অরিজিনাল ক্লাস প্লেট ট্যাফি কোম্পানির। তারপরে দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ডের অরিজিনাল ম্যাঙ্গো প্লেট এবং ব্রেক শু আছে আমাদের কাছে, নিউ হল্যান্ডের অরিজিনাল ব্রেক শু।
আর এগুলা হলো আপনার সোনালিকা গাড়ির সাইলেন্সার এলবো, 4 ফুটা 2 ফুটা, 4 ফুটা 2 ফুটার সাইলেন্সার এলবো। এখানে দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা নভো গাড়ি, সোনালিকা গাড়ির ক্লাস প্লেট, প্রেসার প্লেটের তাওয়া। তারপরে এখানে হলো আপনার সোনালিকা TT55 মাহিন্দ্রা গাড়ির হেডলাইটের যে চশমা থাকে, চশমা বলে অনেকে বলে হলো আপনার হেডলাইটের ক্যাসিং, বিভিন্ন রকম নাম আছে, এগুলো পাচ্ছেন। নিউ হল্যান্ড গাড়ির 5 পাখা 4 পাখা গোল সব রকম ক্লাস প্লেট আমাদের কাছে পাচ্ছেন। পাওয়ার ট্যাগ গাড়ির ক্লাস প্লেট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আসুন এবার আপনাদের আরও জিনিস দেখানোর চেষ্টা করি। আমাদের কাছে মাহিন্দ্রা গাড়ির অরিজিনাল লাইনার পাচ্ছেন। শক্তিমান গাড়ি, নভো গাড়ি এবং 605 গাড়ির লাইনার, অরিজিনাল লাইনার পাচ্ছেন আমাদের কাছে। আর এখানে আরও বিভিন্ন রকম গাড়ির রেডিয়েটার আছে, রেডিয়েটর না, ডায়নামা আছে, ডায়নামা এবং সেলফের মোটর আছে। সেলফের মোটরগুলো পাচ্ছেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সোনালিকা, স্বরাজ, তারপরে নিউ হল্যান্ড গাড়ির হাতার বল আইটেম আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড গাড়ির নতুন মডেলের হাইড্রোলিক পাম্প। এগুলা সোনালিকা গাড়ির বল জয়েন্ট, দেখতে পাচ্ছেন। নভো গাড়ির ক্লাস প্লেট আইটেম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখাই, নিউ হল্যান্ড TT55 36 30 32 30-এর স্টার ব্যাবল কিটের যে পেনিয়াম থাকে, স্টার ব্যাবল কিটের পেনিয়াম দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তারপরে নভো গাড়ির টায়ার রোডেন ইউনিক কোম্পানির সব আইটেমই আমাদের কাছে আছে। এই যে বস কোম্পানির ফিল্টার আইটেম দেখতে পাচ্ছেন আমাদের কাছে। এখানে আমি দেখানোর চেষ্টা করি। বসের যে ডিজেল ফিল্টার আইটেম আছে অরিজিনাল, এই আইটেমগুলো আমাদের কাছে পাচ্ছেন। তারপরে রোটারের যে পেনিয়ামগুলো ফিনিক্সের 21 দাঁত, 17 দাঁত, 19 দাঁত, 20 দাঁত, 16 দাঁত, 15 দাঁত সব দাঁতের স্পিড পেনিয়াম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং এগুলা হলো সোনালিকা স্বরাজের হবসের যে বাটিটা লাগে, ওই বাটিটা আমাদের কাছেও অ্যাভেলেবেল মাল আছে, প্রচুর পরিমাণে মাল আছে, মালের অভাব নাই। এগুলো দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড গাড়ির ব্রেক শু, তারপরে সোনালিকা গাড়ির ব্রেক শু SFP কোম্পানির। তারপরে আসুন আরও মাল দেখানোর চেষ্টা করি আমি। এগুলা হলো সোনালিকার বনাটের যে হ্যান্ডেলে একটা প্লাস্টিক থাকে, হাতলের প্লাস্টিক থাকে, ওই প্লাস্টিকটা। তারপরে এগুলো হলো রোটারের জামনাট, প্রচুর পরিমাণে জামনাট আছে। তারপরে এগুলো হলো নিউ হল্যান্ড গাড়ির হবসের বাটি, নতুন দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ব্ল্যাকবার্ড কোম্পানির। তারপরে আরও একটা বিশেষ জিনিস দেখানোর চেষ্টা করি। এগুলো হলো আপনার যারা ইঞ্জিনের কিট চাচ্ছেন, ইঞ্জিনের কিট আইটেম, একেবারে ফুল কিট, এগুলো হলো CNS এর ফুল কিট আইটেম আছে। আর একটা জিনিস দেখাই, এটা হলো মাস্কিউ রোটারের অরিজিনাল সাইড কভার, সাইড পেনিয়াম আছে না, সাইড পেনিয়ামের যে কভারটা, ওইটা দেখতে পাচ্ছেন অরিজিনাল সাইড কভার। এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাস্কিউ রোটারের 13 দাঁতের তেল পর্যাপ্ত পরিমাণে আছে। এবং মাস্কিউ রোটারের অরিজিনাল ব্যালেন্স, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আসুন এবার আপনাদের আরও আইটেম দেখানোর চেষ্টা করি। এগুলো হলো সাইলেন্সার আইটেম। সোনালিকা, স্বরাজ, নিউ হল্যান্ড সব রকম গাড়ির সাইলেন্সার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সব রকম গাড়ির সাইলেন্সার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একটু দেখানোর চেষ্টা করি। সাইলেন্সারগুলো এখানে রাখা আছে কোনায়, এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার সোনালিকা 60-50 গাড়ির বর্নাটের যে জালিটা থাকে সেই জালিটা, ওটাও আমাদের কাছে পাচ্ছেন। একদম অরিজিনালটাও পাচ্ছেন এবং স্পেড কোম্পানিটাও পাবেন। এটা হলো সোনালিকার মিটারের কভার। আর এই যে দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা, সোনালিকা এবং জন ডিয়ার এই কোম্পানির, এই জন্য আপনার যে এয়ার ফিল্টার প্রয়োজন, অসলো কোম্পানির এয়ার ফিল্টার। তারপরে দেখানোর চেষ্টা করি সোনালিকার অরিজিনাল কম্বিনেশন সুইচও পাচ্ছেন অরিজিনাল। তারপরে দেখতে পাচ্ছেন এগুলো হলো সাইলেন্সার যে ক্লামগুলো থাকে, সাইলেন্সারের ক্লাম, অরিজিনাল সাইলেন্সারের ক্লাম দেখতে পাচ্ছেন। তারপরে নিউ হল্যান্ড গাড়ির যে বিভিন্ন ক্যাবেলের প্রয়োজন হয়, তারপরে আপনার ইসের প্রয়োজন হয়, এগুলো আমাদের কাছে আছে। এবং আরও দেখানোর চেষ্টা করি, আমাদের কাছে মাহিন্দ্রা 605-এর ইটন কোম্পানির ডুয়েল পাম্প, হাইড্রোলিক পাম্প, যে ডাবল পাম্প বলে যেটা, ওইটাও আমাদের কাছে পাচ্ছেন। আমাদের কাছে ইটন কোম্পানির মাহিন্দ্রার ডাবল পাম্প, মাহিন্দ্রা 605-এর ডাবল পাম্প পাচ্ছেন, এবং যুব 595 সব রকম গাড়ির ডাবল পাম্প আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে প্রচুর মালামাল আছে, প্রচুর গাড়ির মালামাল আছে, যা এক ভিডিওতে দেখা সম্ভব না। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের মতো এইটুকুই দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ সামনে আরও দেখানোর চেষ্টা করব। আমাদের আরও অনেকগুলো গোডাউন আছে, আরও অনেকগুলো গোডাউনে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যারা পার্টসের ভিডিও চান তারা আমাদের কমেন্টসে জানাবেন, এবং আমাদের পাশে থাকুন, সবাই আমাদেরকে সাপোর্ট করুন। এবং যাদের বিভিন্ন ট্রাক্টরের পার্টসের প্রয়োজন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদেরকে যোগাযোগের ঠিকানা হলো এস.ক মোটর, যশোর চাষড়া বাজার মোড়। যারা দূরের ভাই আছেন তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করুন, এবং যারা কাছের ভাই আছেন তারা সরাসরি যশোরে চলে আসুন এবং আমাদের গোডাউন ঘুরে দেখে যান, এবং আমাদের সাথে যোগাযোগ করে পছন্দ মতন মাল নিয়ে যান। তো আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ